আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার গত বিলি ভিডিওগুলো আপনাদের কাছ থেকে বেশ ভালো সাড়া পেয়েছি এবং আপনাদের সবারই কিন্তু একটা কমন ডিমান্ড আমি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে 20,000 টাকার মধ্যে একটা পিসি বিল। সো রিচার্জ করে অনেক বেশি ঘাটাঘাটি করে দেখতে পেলাম যে বর্তমানের যেই দাম এবং প্রাইসিং, সেক্ষেত্রে 20,000 টাকার মধ্যে রাখা সম্ভব হচ্ছে না। 20,000 টাকার কিছুটা ক্রস করছে, বাট আমি ট্রাই করছি যে যত কমে পারা যায় একটা সুন্দর ডিসেন্ট মানের একটা পিসি আপনাদের গিফট করতে, যেটা থেকে আপনি বেসিক লেভেলের প্রোডাক্টিভ সবগুলো কাজ করতে পারবেন। ভিডিও শুরু করার আগে বরাবরের মতো আমাদের চ্যানেল থেকে একটা শাউট আউট দিতে চাই ফয়সাল সিফাতকে। থ্যাংক ইউ ফয়সাল সিফাত ফর সাবস্ক্রাইবিং আওয়ার চ্যানেল। তিনি আমাদের চ্যানেলের লেটেস্ট সাবস্ক্রাইবার। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো আজকে আমরা একটা ফুল বিল্ড নিয়ে আলোচনা করব, যেই বিল্ডে আমরা প্রথমে দেখাবো হচ্ছে মনিটর এবং কিবোর্ড ছাড়া বর্তমানে যেই চিপ শর্টেজের কারণে কম্পোনেন্ট গুলোর মাত্রা অতিরিক্ত দাম এবং অ্যাভেলেবিলিটি শর্টেজ যে দেখা যাচ্ছে, সেই কারণে আসলে আমি 20,000 টাকার মধ্যে কম্পোনেন্ট গুলো রাখতে পারিনি। তবে আমি চেষ্টা করেছি 20 থেকে 30,000 টাকার মধ্যে আজকে বিলটা রাখতে। আই হোপ আপনাদের ভালো লাগবে। আমি আছি সাদশেরের, আপনারা দেখছেন এনভায়রনমেন্ট টেক। চলুন শুরু করা যাক। শুরুতেই বলে দিয়ে এই পিসিটা কাদের জন্য বিল্ড করা হয়েছে। বর্তমানে করোনা পরিস্থিতিতে কিন্তু আমাদের অনেককেই বাসায় বসে কাজ করতে হচ্ছে, অফিসে টুকটাক কাজকর্ম। পাশাপাশি যারা নতুন ইউজার আছেন, অর্থাৎ যারা নতুন পিসি চালাবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো শিখবেন, তারপরে ওয়েব ডেভেলপিং, অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটরের বেসিক কাজগুলো করবেন, তাদের জন্য এই পিসিটা একদম আদর্শ একটা পিসি হতে যাচ্ছে। বিল্ডের শুরুতে আমি কথা বলবো প্রসেসর নিয়ে, কারণ আমি বরাবরই বলে থাকি যে আমরা যখন একটা বাজেট পিসি বিল করি তখন আমাদের মূল লক্ষ্য হয় সিপিইউ। সিপিইউ সেন্ট্রিক একটা বিল করলে পারে বাজেট বিল্ডের সবচেয়ে বেশি পটেনশিয়ালিটি পাওয়া যায়। আজকের এই বিলটিতে আমরা সিপিইউ হিসেবে ব্যবহার করতেছি ইন্টেলের পেন্টিয়াম গোল্ড G6400 কফি লেক প্রসেসরটি। 2 কোর এবং 4 থ্রেড সম্পন্ন সিপিইউটির বেস ক্লক স্পিড আপনি পাবেন 4.0 GHz। 4 MB স্মার্ট ক্যাশ সম্পন্ন প্রসেসরটিকে পাওয়ার আপ করতে আপনার 58 ওয়াটের পাওয়ার লাগবে। এতে রয়েছে ইন্টেল 610 আলট্রা এইচডি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স, যার ফলে আপনি মোটামুটি বেসিক লেভেলের রেন্ডারিং এবং অন্যান্য কাজকর্ম সম্পন্ন করতে পারবেন। এই তো গেল সিপিইউ। এবার আসি মাদারবোর্ডের ক্ষেত্রে। যেহেতু আমাদের একটা খুবই টাইট এবং লো একটা বাজেট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে খুব একটা চয়েস ছিল না। এক্ষেত্রে আমি বেস্ট চয়েস হিসেবে দেখতে পেয়েছি ASRockের H470M HDV মাদারবোর্ডটি। ইন্টেলের 10 জেনারেশন সাপোর্টিভ এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট 2টি রয়েছে, যাতে সর্বোচ্চ 64 MB পর্যন্ত আপনি র্যাম এক্সটেন্ড করতে পারবেন। এছাড়াও মাদারবোর্ডটিতে বেশ কিছু ফিচার রয়েছে এবং বেশ কিছু পোর্ট রয়েছে, যা স্ক্রিনে দেখানো হচ্ছে। আপনার চাইলে পজ করে দৃশ্যটি দেখে নিতে পারেন। এই মাদারবোর্ডটি চুজ করার পিছনে মূল কারণ হলো বাজেটের সীমাবদ্ধতা। এছাড়াও যারা সাধারণত এই ধরনের বাজেট বিল করেন, সেক্ষেত্রে ছোট সাইজ এবং কম দামের মনিটরটি তারা বেশি প্রেফার করেন। যদি আপনার মাদারবোর্ডে ভিজে সাপোর্ট না থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু মনিটরে আউটপুট পেতে গেলে পরে একটা কনভার্টার ইউজ করতে হবে। আর কনভার্টার ইউজ করা আমি প্রেফার করি না, কারণ সেক্ষেত্রে অনেক বেশি বাগ এবং অনেক বেশি ডিলে দেখা যায়। এটা অ্যাভয়েড করাই ভালো। আর সেই দিকে মাথায় রেখে আমরা এই মাদারবোর্ডটি সিলেক্ট করেছি। যেহেতু এখানে আমরা প্রোডাক্টিভ বেসিক কাজ করার জন্য এবং মোটামুটি টুকটাক কাজ চালিয়ে নেওয়ার জন্য বিল করতেছি, সেক্ষেত্রে আমরা র্যামকেও বেশি একটা প্রাধান্য দেই নাই। র্যাম হিসেবে আমরা ব্যবহার করেছি অ্যাডাটায়ের 8GB DDR4 2600 বাসের ডেস্কটপ র্যামটি। এই র্যামটি সিলেক্ট করার আরেকটি কারণ হচ্ছে, যেহেতু আমরা মাদারবোর্ড যেটি সিলেক্ট করেছি সেটি 2900 বাস পর্যন্ত সাপোর্ট করে। সো আমি মনে করেছি যে 2600 বাস নেওয়াটা বেশি বুদ্ধিমানের হবে। আর যেহেতু একটা স্টিক আমরা নিয়েছি, আরো একটি 8GB স্টিক লাগিয়ে যদি আপনি ডুয়েল চ্যানেল করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্সে একটা আকাশ পাতাল তফাৎ দেখতে পারবেন আপনি। যেহেতু আমরা একটা বাজেট বিল করতেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব বাজেট একটা সিপিইউ নিয়েছি, যে সিপিইউটা খুব একটা স্ট্রং না আমাদের প্রোডাক্টিভ ওয়ার্কের জন্য। আর এই সিপিইউ কে সাপোর্ট করার জন্য বিশেষ ক্ষেত্রে যেটা আপনার দরকার, সেটা হচ্ছে একটা এসএসডি। একটা ভালো মানের এসএসডি আপনার পারফরমেন্সকে ডাবল করে দিতে পারে। আর তাই এসএসডি হিসেবে আমরা চুজ করেছি কোর্সেয়ারের 240GB NVMe Gen 3 এসএসডিটি। যেহেতু আমরা লোয়ার এন্ডের একটি সিপিইউ ইউজ করেছি, তাই একটি ভালো মানের এসএসডি অতি প্রয়োজনীয় পারফরমেন্স টপ নচ পাওয়ার জন্য। এসএসডির প্রাইস প্রায় 5,000 টাকা, অনেক বেশি, হ্যাঁ আমি জানি। তবে যদি আপনার বাজেট ক্রস করে, তাহলে পরে আপনি ট্রান্সেন্ড অথবা অ্যাডাটায়ের একটা এসএসডি নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্সের অনেকটাই স্যাক্রিফাইস করতে হবে আপনাকে। এবার আসি পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা খুব আহামরি একটা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই এখানে দিতে পারতেছি না, যেহেতু আমরা একটা বাজেটের মধ্যে আটকে গিয়েছি। সেক্ষেত্রে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি অ্যান্টেকের অ্যাটম
550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেখানে আপনারা 2 বছরের একটি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর 550 ওয়াট নেওয়ার আরো একটি কারণ হচ্ছে, আপনারা যদি ভবিষ্যতে কোনো গ্রাফিক্স কার্ড লাগান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করা লাগতেছে না। আর এই পাওয়ার সাপ্লাইটির দাম খুব বেশি না হওয়ার কারণে ইজিলি এফোর্ডেবল। তা আমার কাছে মনে হচ্ছে এই পাওয়ার সাপ্লাইটা আপনাদের জন্য রিকমেন্ডেবল। তারপরেও যদি মনে হয় যে আপনি অন্য কোনো ব্র্যান্ডের দিকে যাবেন, তাহলে পরে আপনি যেতে পারেন। ইটস অল আপ টু ইউ। দেখুন, আমি কিন্তু বরাবরই কোনো কেসিং কাউকে সাজেস্ট করি না পার্টিকুলার কোনো কোম্পানির। আপনাদের পছন্দের মতো একটা কেসিং আপনারা নিয়ে নেবেন। 2 থেকে 3 হাজার টাকার মধ্যে একটা ওয়েল লুকিং, একটা আপনার কাছে পছন্দ হয় সেরকম একটা কেসিং নিয়ে নেবেন। কারণ যেহেতু এটা একটা বাজেট বিল্ড হতেছে, আর সেক্ষেত্রে এয়ারফ্লোর দিকে আমাদের অতটা নজর না দিলেও চলবে। তো 2 থেকে 3 হাজার টাকার মধ্যে আপনাদের পছন্দ হয় এরকম একটা কেসিং আপনারা নিয়ে নিতে পারেন। বাট আমি আপনাদের একটা জিনিস সতর্ক করতে চাই, সেটা হচ্ছে কেসিং এর সাথে যে পিএসইউটা আসে, অর্থাৎ পাওয়ার সাপ্লাইটা আসে নন ব্র্যান্ডের, সেটা ইউজ করবেন না। কারণ এটা একটা বাজেট বিল্ড হইলে পারেও যে পাওয়ার সাপ্লাইটা নন ব্র্যান্ডের আসে, সেটা অনেক সময় বিদ্যুৎ চমকাইলে অথবা যে কোনো একটা ওভার ভোল্টেজের কারণে আপনার মাদারবোর্ড অথবা সিপিইউ কে নষ্ট করে দিতে পারে। এন্ড এই একটা বাজেট বিলের ক্ষেত্রে যদি আপনার কয়েকদিন পরেই আপনার মাদারবোর্ড অথবা সিপিইউটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমি জানি যে আপগ্রেড করাটা আপনাদের জন্য কতটা কষ্ট হয়ে যাবে। সো এখন যদি একটু খরচ বেশিও পড়ে, সেক্ষেত্রে আমার যেই রিকমেন্ডেড যে পিএসইউটা আছে সেটা আপনারা নিয়ে নিলেই ভালো হবে আর কি। তো মূলত এই কম্পোনেন্টস গুলো দিয়ে 28-29 হাজার টাকার মতো পড়ে যাবে। প্রাইস যদি কাটিং করতেই হয়, তাহলে পারে আপনারা প্রথমত যেই এসএসডিটা আমি রিকমেন্ড করেছি, সেখানে আপনার এই এসএসডি না নিয়ে যদি টেনসেন্ট অথবা অ্যাডাপ্টার যে কোনো একটা পাওয়ার সাপ্লাই নিতে পারেন, সেক্ষেত্রে আপনার 2 থেকে 2.5 হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে। এবার আসি মনিটরের ক্ষেত্রে। যেহেতু আমরা একটা বাজেট বিল্ড করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা যদি একটা হাইফাই লেভেলের মনিটর নিই, সেটা আমাদের খুব বেশি একটা যে পারফরমেন্স দিবে অথবা খুব বেশি একটা ভালো হবে, সেটা আমি মনে করি না। আর সেজন্য আমি মনিটর হিসেবে রেখেছি এইচপি এর V19 18 ইঞ্চের মনিটরটি। এই মনিটরটির দাম 8 থেকে 9 হাজার টাকার মধ্যেই থাকে। সো এই মনিটরটি আর সাথে যদি 1,000 টাকা খরচ করে একটা মাউস, কিবোর্ড আর হেডফোন নিয়ে নেন, তাহলে পরে আপনার পুরো পিসি বিল্ড হয়ে যাচ্ছে, আর কোনো কিছু কেনা লাগতেছে না। মোটামুটি 36 থেকে 37 হাজার টাকার মধ্যে হলে পারে আপনি একটা ফুল বিল্ড করে নিতে পারতেছেন। আর এই বিল্ডটি মোটামুটি বেসিক লেভেলের ওয়ার্কের জন্য একটা বেশ ভালো মানের পিসি হবে, কোনো সমস্যা দেখা যাবে না। তো আজকে এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।